আসসালামু আলাইকুম। টিভি টেকনোলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আমি আছি তানভীর হোসাইন। প্রথমে যে কথাটি বলতে চাই, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। বন্ধুরা, আজকে আপনাদের দেখাতে চলেছি যখন একটা সুইচ নষ্ট হয়ে যাবে সেই সুইচটাকে কিভাবে আপনারা সার্ভিস করবেন। হ্যাঁ বন্ধুরা, সুইচটাকে কিভাবে সার্ভিস করবেন। আসলে কথাটা শুনতে একটু অবাক লাগলেও আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি কিভাবে আপনি সুইচ সার্ভিসিং করবেন। তো আজকে একটি সুইচ সার্ভিস দেখাবো আপনাদের। সুইচ সার্ভিস করতে হলে প্রথমে আপনাদের যে কোনো একটি সুইচ নিতে হবে এ ধরনের। তো এই সুইচটা নেওয়ার পরে আপনারা খেয়াল করবেন যে এই সুইচটার যখন নষ্ট হয়ে যায় তখন আমরা এটা বাদ দিয়ে ফেলাই দেই। তো আজকে আমরা এই সুইচটি সার্ভিসিং করব। এর জন্য দেখেন এখানে দুইটা নাট আছে, আমরা দুইটা নাটই খুলব। এটা আপনারা স্ক্রুড্রাইভার দিয়ে খুলবেন, আমার একটু লুজ আছে এই জন্য আমি হাত দিয়ে খুলে ফেলছি এটা। হ্যাঁ, দুটোই খুলে ফেললাম। এখন দুটি খুলে ফেলার পরে আপনারা একটু খেয়াল করবেন, দেখেন একটার ভিতরে অর্থাৎ এটার ভিতরে দেখেন কোনো ঘাট নাই, অর্থাৎ এখানে নাটটা উল্টা করে লাগানো আছে, অর্থাৎ এটাতে আমি স্ক্রুড্রাইভার দিয়ে এটা খুলতে পারবো না। এবং এটা দেখেন এটা ঘাট মতো আছে মাঝখানে, অর্থাৎ এটা আমরা খুলতে পারবো। এই যে এটা আমরা খুলতে পারবো এটা, অর্থাৎ আমরা এই যে ভিতরে যে স্ক্রুটা আছে এটা আমরা প্রথমে খুলে ফেলবো। বন্ধুরা, এরকম খুলে আপনারা দেখবেন এখানে একটা নাট এরকম আলাদা হয়ে আসবে। হ্যাঁ, এবং আমরা এই পাশটা আমরা এভাবে খুলে ফেলবো। হ্যাঁ, এই যে আমরা এখন সুইচটা খুলে ফেললাম। খুলে ফেলার পরে আমরা এটা কি খেয়াল করলাম যে আমাদের এক পাশে একটা নাট আছে এই যে, কিন্তু অপর পাশে কোনো নাট নাই। তো যখন আমরা সুইচটা প্রেস করি তখন আমাদের এই দুইটা নাটের একটা নাট অর্থাৎ অর্থাৎ ধরেন এই নাটটাই দুইটা নাটের একটা নাট এটার সাথে অ্যাডজাস্ট হয় যখন আমরা সুইচটা প্রেস করি এভাবে যখন আমরা প্রেস করি তখন সুইচটা ওখানে অ্যাডজাস্ট হয়। আর এর জন্যই হচ্ছে আমাদের বিভিন্ন লাইট, ফ্যান কিংবা টিভি ইত্যাদিতে এটা কানেকশান পাই সুইচের মাধ্যম দিয়ে। তো আমরা যখন এটা প্রেস করি ধীরে ধীরে আমাদের এই দুইটা পয়েন্টার বারবার লাগে এবং খোলে, অর্থাৎ যতবার আমরা সুইচ অন অফ করবো ততবার লাগবে এবং ততবার খুলবে এটা। তো এই দীর্ঘ বারবার খোলার ফলে এই জিনিসটা এখানে আপনার মরিচা ধরে যায় কিংবা এটা কালো হয়ে যায়। তো কালো হয়ে যাওয়ার কারণে এটা সুইচের আর কানেকশান পেতে পারে না। এজন্য আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখেন খুব সহজেই জাস্ট আপনার শুধু যে কোনো একটা যেরকম আপনারা এরকম টেস্টার দিয়ে একটু ঘষে দিতে পারেন, অথবা যে সিরিজ কাগজ আছে সিরিজ কাগজে ঘষে দিতে পারেন, অর্থাৎ এক কথায় এখানে একটু ঘষে দিতে হবে, ঘষে এটা চকচকি করে দিতে হবে। এটাকে এভাবে ঘষে চকচকি করে দিতে হবে এবং আপনাদের এটাও একটু ঘষে চকচকি করে দিতে হবে। আপনারা প্রয়োজন হলে দুইটাই চকচকি করে দেন, কোনো সমস্যা না। হ্যাঁ, এই চকচকি করে দেওয়ার পরেই জাস্ট আর কোনোই কাজ নেই, শুধুমাত্র আপনারা সংযোগ করে দিবেন। তো এর জন্য আপনারা দেখেন আমরা সংযোগ করে দিচ্ছি, এই যে দেখে নেন। হ্যাঁ, এভাবে লাগাই নেবেন, নেওয়ার পরে দেখবেন এটা ছিদ্রটা দেখা যাচ্ছে কিনা এখানে, এই যে দেখছেন এটা ছিদ্র দেখা যাচ্ছে। এখন আমরা এটাকে এখানে রেখে জাস্ট নাটটা টাইট করে দিব, আর কিছুই না। এবার আপনার সুইচটা ভালো হয়ে গেল। এই সুইচটা আপনারা আরও দীর্ঘদিন যাবত আপনারা এটা ব্যবহার করতে পারবেন। জাস্ট শুধুমাত্র আপনারা এটা করবেন, করে আপনারা এটা দীর্ঘদিন আরও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমরা তো এতদিন নষ্ট সুইচটা ফেলাই দিচ্ছিলাম, কিন্তু এখন থেকে আমরা না ফেলে এটাকে আমরা এভাবে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।